হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল মোমোস কুকিং। আজ আমি আপনাদেরকে ডিম আর পাউরুটি দিয়ে দারুণ মজার একটি সকাল বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। ডিম আর পাউরুটি তো আমাদের হাতের কাছে সব সময় থাকে, আর সেই ডিম পাউরুটি দিয়ে আপনারাও চাইলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি চেষ্টা করি সব সময় আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করার। আজকের রেসিপিটি ঠিক তেমনই। তাহলে দেখে নিন আমি কিভাবে ডিম পাউরুটি দিয়ে ভীষণ মজার এই নাস্তাটি তৈরি করছি। নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে 5 পিসের মতো পাউরুটি নিয়েছি। এবার যা করব, একটি গ্রেটারের সাহায্যে এক এক করে সবগুলো পাউরুটি গ্রেট করে নিব। তো আমার পাউরুটিগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি একটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে ওই একইভাবে গ্রেট করে নিব। ডিমটা গ্রেট করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সাথে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। এতে করে নাস্তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম আমি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে প্রথমে গোল শেপ দিয়ে তারপর এভাবে করে স্কয়ার শেপ দিয়ে দিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই একইভাবে আরেকটা স্ন্যাক্স বানিয়ে দেখাচ্ছি। তো এই একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিব। আমার সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে এর মধ্যে সবগুলো নাস্তা দিয়ে দিলাম আমি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, নয়তো আবার স্ন্যাক্সগুলোর কালারটা নষ্ট হয়ে যেতে পারে। নাস্তাগুলো একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি আমি। তো ঝটপট তৈরি হয়ে গেল আমার ডিম আর পাউরুটি দিয়ে অসম্ভব মজার সকাল বিকালের নাস্তা। বাসায় একবার হলেও এই স্ন্যাক্স রেসিপিটি ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আই হোপ আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এরকমই সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।